হ্যালো মাই ভিউয়ার্স, আজ একটা রিয়েলমি কোম্পানির ওয়াশিং মেশিন দেখতে এসেছি। সেই ওয়াশিং মেশিনের কন্ট্রোলারটা খারাপ ছিল। কন্ট্রোলার কিংবা টাইমার যা ইচ্ছা বলতে পারেন, এই টাইপের টাইমার বারাসাত মধ্যমগ্রাম কোথাও পাইনি। কলকাতা থেকে আনাতে হয়েছে, তাও কলকাতায় আমি নিজে গেছি, গিয়ে মার্কেট থেকে আমি নিয়ে এসেছি। কিন্তু কন্ট্রোলারটা সেম পেয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছে কন্ট্রোলারের তারের কালারগুলো ছিল আলাদা। আর কালার আলাদা হওয়ার কারণে তারের কানেকশনটা করা খুবই ডিফিকাল্ট ছিল। যাই হোক, আমি কানেকশন ঠিকঠাক বুঝে মিটার দিয়ে মেপে করেছি যাতে কোনো সমস্যা না হয়। আর এই টাইপের কন্ট্রোলার লাগানোর সময় আপনারাও ঠিকঠাক দেখে লাগাবেন, নাহলে আপনার এই মোটরটা খারাপ হয়ে যেতে পারে। ড্রেনের কানেকশানটা খোলা ছিল, ড্রেনের কানেকশানটাকে লাগানোর পর একবার দেখাবো যে টেম্পোরারি ঠিকঠাক চলছে কিনা। তার আগে ইলেকট্রিক লাইনটা তো দিয়ে আপনাকে দেখুন ঠিকঠাক চলা শুরু করেছে। এবার ফাইনালি একবার জল দিয়ে যেটা হয় সেই ফাইনালি একবার আপনাকে দেখাবো যে একদম পারফেক্ট চলছে।